বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম জাহারি রে মদিনাতে সালাম দিয়া রে ওরে কমলা সুন্দরীর পালা রে ওরে নেত্রকোনা দুর্গাপুরে রে গীত রচনা করলেন ভাইরে হিরো কাজিম ভাই রে সহযোগী মাহমুদ খান রে ওরে রূপের কন্যা কমলা রানী রে ওরে দেখতে তারে দেহে বীর মহতরে জানকীনাথ রাজার কথা তুলে ধরিয়া আমি রে হইলেন বিয়ার উপযুক্ত রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে সকল সময় ব্যস্ত থাকতেন প্রজাদের খুশিতে রে কার কি কখন প্রয়োজন রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে কমলা রানী সকল সময় ব্যস্ত পূজা নিহারে খুবই ধার্মিক ছিলেন তিনি রে ওরে রূপের কন্যা কমলা রানী রে ওরে রূপের কন্যা কমলা রানী রে জোড় করিয়া সখী গহনে নিয়া আসে ঘাটে রে জল ভরিতে যাহায় রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওই
পথে জানকীনাথ রাজা ঘোড়া নিয়া জাহান রে হঠাৎ সে যে দেখে কমলা রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে করিতে নামতে গিয়া হঠাৎ দেখতে পেলো রে আঁচল দিয়া মুখ ঢাকে রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে পরের দিনই লোক পাঠাইয়া বিয়া ঠিক করেন রে জানকীনাথ রাজা রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে করব কমলা সুন্দরী রে গো কি যে ফুর্তি লাগে গো কি যে ফুর্তি লাগে গো বিয়া গো করব করতে গেল আমগো রাজা আছে না আমগো রাজা কমলা সুন্দরী বিয়া করব না ওটা কমলা সুন্দরী না ওটা দেবে দেবে যাচ্ছে সুন্দর আর কখনো হয় না এই কথা শুনিয়া কমলা বড়ই খুশি হইল রে সখী গণে মজাহা করে রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে কমলা যে যাবে কালকে জানকীনাথ রাজার ঘরে রে লাশরম ভেঙ্গে রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ভাইরে হইয়া গো গেছে ঢাক ডোল বাজাইয়া রে বড়ই খুশি দুই জনা রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে
বাসরেতে গেলেন রাজা কমলা নাই পালঙ্কে রে পূজা দেয় গো স্বামীর নামে রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে পঙ্খিরাজ নায়েতে চড়ে যান গো কমলা রানী রে দাসী বান্দি সাথে নিয়া রে ওরে সেই নদীতে আছে দানব রে ওরে সেই নদীতে আছে দানব রে কমলা রে যে দেখা তাহার লোভ হইয়া জাহান রে দিন দুপুরে প্রহরী নাম সেরে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে স্বামীরে নিয়া কমলা সুখের নিদ্রা জাহান রে পছন্দের কমলা রানী রে ওরে কত ভালোবাসে রাজা রে ওরে পছন্দের কমলা রানী রে রাজা মশাইর ঘুম নাহি গো মেয়ের লাগিয়া রে আদরের কমলা রানী রে ওরে কেমনে থাকবে পিতাকে ছেড়ে রে ওরে কেমনে থাকবে পিতাকে ছেড়ে রে সকাল বেলা করুন গো গোসল দাসী বান্দি সাথে রে জানকীনাথ রাজা দেখে তখন রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে এইভাবে
বেতে 6 মাস গেল আচার রানী খায় রে ওরে রাজা আছে প্রজার মাঝে রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে। শোনো আমি তো তোমাদের জন্য আছি তাই না তোমরা তো চিন্তা করছো কেন আমি যা করলাম আমাকে অঞ্চলে জলের খুব সংকট হুজুর আমাকে জল দরকার। ঠিক আছে তোমরা সবাই শান্ত হও আমি অচিরেই তোমাদেরকে দিকে করে দিচ্ছি যাতে তোমাদের জলের কোনো সংকট না হয়। জানকিনাথের আগমন শুভেচ্ছা স্বাগত জল আসবে। হ্যাঁ থামো তোমরা থামো 500 একর সম্পত্তি নিয়ে একটা দিকে করে দিব যাতে আমার প্রজাদের কোনোভাবেই পানির সংকট না হয়। প্রাসাদেতে গিয়া রাজা চিন্তা ভাবনা করুন যে রে ওরে কমলা যে কাছে আসে রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে। কি হইয়াছে রাজা আপনার শুনতে কি আর পাহাড়ি রে শুনে টেনশন করে দুইজন রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে ওরে রূপের সুন্দর কমলা রানী রে। পানির জন্য কত মানুষ মারা হয় রে জাহান রে সব এলাকায় পানির খরন রে ওরে এই খবর প্রজাহারা রে ওরে জানকিনাথে কি করিবেন রে। চিন্তায় চিন্তায় দিন চলে যায় মা হইয়া জাহান রে হীরা টুকরা কমলা রানীর ছেলে রে ওরে জানকিনাথ রাজা বড় খুশি রে ওরে ভবিষ্যৎ রাজা আসলো রে। দাইমা
হায়রে বাচ্চা নিহিয়া রাজার সামনে আইলো রে, মুক্তার মালা দিলেন তিনি রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে। শোনো, তোমরা সবাই কোদাল নিয়ে প্রস্তুত হয়ে যাও। এই এলাকায় বড় একটা দিঘি করে দিব। 500 বিঘা সম্পদে একটা দিঘি হবে। তোমাদের কি হবে না? দাদা মশাই, আপনি আপনার একটা দিকে আপনার একটা আন্ডারবোকারি করতেছেন। বাহ বাবা, সুন্দর। শোনো তোমরা, কাল থেকে তোমরা মাটি কাটা শুরু করে দাও। আর যার যার কোদালের সংকট আমার সেনাপতিকে বলবে, সে তোমাদেরকে কোদালের ব্যবস্থা করে দিবে। আর 500 বিঘা সম্পদ নিয়ে দিঘি করে দিলে তোমাদের কি চলবে না? হবে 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 হবে। বাহ বাবা, আচ্ছা চললেই হয়েছে। কালকে থেকে কাজ শুরু করে দিবে তোমরা। মাটি কাটা শুরু হইল, জলের দানব বহলে রে, শত খুদলেও জল উঠিবে না রে, ওরে লাগবে হায়রে কমলা সুন্দরী রে রে, ওরে লাগবে হায়রে কমলা সুন্দরী রে রে। এত সহজে এই দিঘির পানি উঠবে না, কোনদিন পানি উঠবে না। এই পানির রাস্তা আমি বন্ধ করে রাখছি। তবে সেই দিনই পানি উঠবে যেই দিন কমলা সুন্দরী ওই দিঘিতে দানে যাবে, তারপর ওকে আমি রেখে দিব। এইভাবেতে 6 মাস হাহিরে মাটি কামলাই কাহাতে রে, পাহানি নাহি উঠে রে, ওরে রূপের সুন্দর কমলা সুন্দরী রে, ওরে রূপের সুন্দর কমলা সুন্দরী রে। এত গভীর হইছে দিঘি, নামলে উঠা যায় না রে, কেউ নামে না ভয়ের ঠেলায় রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে। কোনদিন পানি উঠবে না, কোনদিন পানি উঠবে না। কমলা সুন্দরী যেদিন দানে নামবে ওই দিনই পানি উঠবে। রাজা একদিন স্বপ্নে দেখে কমলার দান করিলে রে, জল উঠিবে ওই না দিঘিতে রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে।
স্বামী চিৎকার দিলেন, বলেন না খুলিয়া রে, তুমি গেলে ওই না দেখিতে রে, ওরে জহল নাকি উঠবে সেই দিঘিতে রে, ওরে রূপের রানী কমলা সুন্দরী রে। কাল সকালে আমি ওই দিঘিতে যাই, দিঘিতে যে আমি নামি, তাহলে তো জল উঠবে, তাই না? ওই জল খেয়ে প্রজারা বাঁচুক। না কমলা, না, তুমি যদি ওখানে যাও আর যদি ফিরে না আসো, আমার কি হবে কমলা? দেখুন মহারাজ, ওই দিঘিতে যদি কখনো জল না ওঠে, তাহলে এই রাজ্যের প্রজারা কখন আপনাকে রাজা হিসেবে মেনে নেবে না, আর আপনাকে সম্মানও করবে না। তার চেয়ে ভালো আমাকে আপনি যেতে দিন, আমি গেলে কিছু হবে না। আমাকে একটু ভাবতে দাও। কালকে আমি আবার যাবো প্রজাদের কাছে, যে বলবো ওই গভীর দেখি, ওই দিকে দেখি একটু মাটি আনলে একটু টাকা দিব, তোমরা জল ওঠার ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে, দেখুন যদি একটু জল ওঠে, আর যদি না হয় আমার মনে হয় কালকে সকালে যাওয়াটাই ঠিক হইব। বেশি দেরি করলে কিন্তু পরে সমস্যা হইতে পারে। কান্দিয়া কান্দিয়া রাজা কমলা রে যে বলে রে, ওগো আমার প্রাণের কমলা রে, ওরে কেমনে দিব তোমায় দান করিয়া রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে। রঘুনাথ রে দেখেন স্বামী কষ্ট যেন পায় না রে, দানে আমি যাই গো দিঘিতে রে, ওরে আদরের কমলা রানী রে, ওরে রাজার কান্নায় পাথর গহলে রে। দিঘিতে নামিল কমলা স্বামীর দিকে চেয়ে রে, মিষ্টি একটা হাসি দেহে রে, ওরে রাজার কলজা ফাইটা যাহায় রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে। মাঝখানে বসিয়া যখন আসন খানি কহ রে রে, মাটি ফাইটা পাহানি আসে রে, ওরে আস্তে আস্তে বুক পানি হয় রে, ওরে রূপের সুন্দর কমলা রানী রে।
আস্তে আস্তে কমলা হাইরে ডুবিয়া যে গেল রে রাজা আইসা ধরতে চাহায় রে ওরে আদরের কমলা রাহানি রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে প্রজার মুখে হাসি ফুটলো রাজার কান্দন সাহার রে রঘুনাথ রে নিয়া বুকে তেরে ওরে কমলা আজ জলের নিচে রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে জলের নিচে কমলা রাহানি চলিয়া যে গেল রে বসলো গিয়া দানবের কাছে রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে রাতের বেলা শুইল গো রাজা নিদ্রাতে পড়িলেন রে কমলা রানী আসে স্বপনে তেরে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে মহারাজ মহারাজ আরে ওঠেন দেখেন আমি আইছি কমলা ওই দিঘির পশ্চিম কোণারে একটা জলটুঙ্গি ঘর বানাবেন সেখানে আমার রঘুনাথরে রাইখে আসবে ঠিক আছে আমি প্রতিদিন আইসা আমার রঘুনাথরে দুধ খাওয়াই যাব সেই দুধ খাইয়া আমার রঘুনাথ অনেক বড় হইব অনেক শক্তিশালী হইব তুমি এসো কমলা সকাল বেলা জানকীনাথ রাজা মেস্তরি রে হাজির করে রে ঘর বাঁধিতে শুরু করে রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে রঘুনাথরে রেখে আসে ওই না জলটং ঘরে তেরে উঠে আসে কমলা রাহানি রে ওরে দুধ খাওয়াইল রঘুনাথে রে ওরে
রাজা দেখে আড়াল থেকে রে। এইভাবেতে 6 দিন হাহিরে দুধ রানী খাওয়ায় রে। রাজার কি আর মোহনে মাহানে রে, ওরে চিন্তা করে রাখবো তাহারে রে। ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে। মাঝে মধ্যে সোনার নৌকায় ভেসে কমলা উঠে রে। সেই পুকুরে ঘুরে বেড়ায় রে। ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে। ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে। দিঘির কিনার ধিয়া শাপলার পদ্ম ফুটে রে। দেখতে কত সুন্দর লাগে রে। ওরে রাজাই দেখে কত কান্না করে রে। ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে। সাত দিনের মাথায় রাজা কোন কাজ করিল রে। ছেলে রেখে আহারা লেহেতে রে। ওরে ধরবে দেখেন কমলা সুন্দরী রে রে। ওরে আড়ালেতে আছে দাঁড়িয়ে রে। জল থেকে উঠে গো কমলা ছেলের কাছে যায় রে। রঘুনাথ রে কুলে তেহেনে রে। ওরে কপালেতে চুমা সে খায় রে। ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে। দুধ পান করাইয়া যখন চাইতে কমলা চাইলেন গো। রাজা তখন পিছন দিয়া গো। ওরে ধরার জন্য চেষ্টা সে করে গো। ওরে আঁচল টেনে ধরলো তাহারে গো।
আঁচল ছিড়া কমলা দিগিত গেল নাহাই মাগো কি সর্বনাশ করলেন স্বামী গো ওরে রূপের সুন্দর কমলা রাহানি গো ওরে রূপের সুন্দর কমলা রাহানি গো আর কোনো দিন আসবো না রে এই না জল টঙ্গিতে রে ছেলে রে যে দেখা রাইখেন রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে হায় রে রাজা গেল পাগল হইয়া রে চিৎকার দিয়া বলেন রাজায় ছেলে কোলে নিয়া রে আর আসবে না আমার কমলা রে ওরে রূপের সুন্দর কমলা রাহানি রে আমি ভুল কইরাছি আঁচলেতে ধরে রে নেত্রকোনা দুর্গাপুরের এই না ঘটনা রে রাজা জানকি না তের বাহারি রে ওরে দানে দিল কমলা রাহানি রে আমি ইচ্ছার কথা ইতি দিলাম রে